দর্শন করে এসে রাধারানী সুবদনখানা মলিন করে বসে আছে। আহারে রাধারানী যাই না সুবদনখানা মলিন করে বসে আছে, তার প্রিয় সখীগণ ললিতা, বিশাখা, লতিকা, চম্পকলতা, অষ্ট সখী এসে বলছে, সখী ওরা দিয়ে এমন করে এই সুবদনখানা বিরস করে কেন বসে আছিস? বলো না রাধে, তোর কি হয়েছে? তোর ওই কাদা বদনে যে আমরা সহ্য করতে পারি না সখী, বলো না তোমার কি হয়েছে? রাধারানী বলেছিল, ললিতা আমি গিয়েছিলাম যমুনার ঘাটে জল ভরিবার জন্য, কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে। কি দুর্ঘটনা ঘটেছে সখী? ললিতা এমন এক রূপের মানুষকে দর্শন করলাম, এই রূপের মানুষকে দর্শন করে যে আমি বড্ড চঞ্চল হয়ে গিয়েছি। এমন রূপ, এই রূপ আমি কোনোদিন দেখিনি। বল না সখী, সে কি রূপের কথা? কি রূপ দেখেছিস? ওই রূপের কথা একটু বল। রাধারানী বলেছিল, সখী একের দেখা আর অন্যের বলা কি এক হয়? বলবো কি করে? দেখেছে তো নয়ন, আর বলবে বদন। বদন তো দেখতে পায় না সখী। আমি কি করি আমার গোবিন্দের সেই রূপের মাধুরী, এই যে রূপ দর্শন করেছিলাম, এই রূপ আমি কি করে তোকে বলবো সখী? যাকে একেবারে সর্বদংশন করেছে সেই তো জানে যে বিষের জ্বালা কত। যাকে কখনো সর্বদংশন করেনি সেই তো জানবে না সেই বিষের জ্বালা। সখী রে বলো বলো এই রূপে ওই রূপের মানুষে রাধারানী বলছে, সখী কার কাছে বলবো আমার মধুর কথা? এই মধুর কথা তো যার তার কাছে বলা যায় না সখী। যদি শোনার মতো মানুষ না থাকে, আপন ভজন কথা না কহিও যথা তথা, আপনি আপনি হইও সাবধান। সখী এই বৃন্দাবনের মাঝে কার কাছে বলিব আমার মধুর রূপের কথা? সবাই যে আমায় বলে কৃষ্ণ কলঙ্কিনী রাধে, আমার
আমায় কৃষ্ণ বলে চাহিতে মনা, আমায় কৃষ্ণ নামে কাঁদিতে মানা। যে বোধহয় আমার নীল বসন খানা পড়ে সেই বসন পড়িতে বলা। সখী, এই মধুর কথা কি করে বলবো? আমি কৃষ্ণ বিবাদের ঘরে বসতে করি। যে জটিলা কুটিলায় আমাকে কখনো আমার শাশুড়ি ননদিনী কৃষ্ণ বলতে দেয় না, কৃষ্ণ নামে কাঁদতে দেয় না, আমি কি করে আমার মধুর কথা বলবো? সখী জানো সখী, যখন আমায় কৃষ্ণ বলে কাঁদিতে ইচ্ছে হোক, কারণ আমি তো যখন তখন কাঁদতে পারি না, যখন আমার কাঁদতে ইচ্ছে হয় তখন আমি কি করি জানো? ওই উনুনের মধ্যে শুকনা কাষ্ঠ দিয়ে আগুন জ্বালিয়ে দেই, আর যখন দাউ দাউ করে আগুন জ্বলে উঠে সখী রে, সেই আগুনে একটু আমি জলের ছিটা দেই। জলের ছিটা দিলে কি হয় বাবা? অগ্নিটা নিভে যায়। আর জলের ছিটা দেওয়া মাত্র যখন এই অগ্নিটা নিভে যায়, ধোঁয়া হয়, সখী আমি কি করি জানো? সখী, ওই ধোঁয়ার ছলে কৃষ্ণ বলে আমি ধরার ছলে কৃষ্ণ